হ্যালো, গুড মর্নিং সবাইকে। এসএস ইনস্টিটিউটে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে মুদ্রার অঙ্কটি কি করে 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের মধ্যে করা যায় ভালো করে বুঝবে। একটি বাক্সে 1 টাকা 50 পয়সা 10 পয়সা মিলিয়ে এত টাকা আছে, তাদের সংখ্যার অনুপাত এত হলে এত সংখ্যা। দেখো এখানে দুটোর মধ্যে একটা থাকবে, হয় সংখ্যার অনুপাত দেওয়া থাকবে, না হয় মূল্যের অনুপাত দেওয়া থাকবে। তা কেমন করে লিখবে আমি লিখছি। প্রথমে লিখবে টাইপ, তারপরে কয়েন, তারপরে লিখবে মানি। এটা সেটিং করলাম, সেটিং। টাইপ হচ্ছে 1, 50, 10। কয়েন দেওয়া আছে 3, 4, 10। তো মানি সেটিং করছিলাম 3 টাকা, 2 টাকা, 10 10 100 মানে 1 টাকা। সবগুলো যোগ করে দিলাম, 4 3 7 8 10 17, আর 3 2 5 আর 6। কার ভ্যালু দেওয়া আছে মোট 102 টাকা, মানে 6 এর ভ্যালু 102 টাকা। কত গুণ? 17 গুণ। যার মান বার করতে বলে তার সাথে গুণ। 10 পয়সার সংখ্যা কত? 10 পয়সার সংখ্যা 10, মানে এখানে 17 গুণ। 10 পয়সার সংখ্যা হয়ে গেছে আমার 170। তা কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন ডি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। থ্যাংক ইউ।